তাড়াতাড়ি যাই লুট করবে কোনো কথাই কই না আমি খেলো আর বেটা অনেক কঠিন কঠিন প্লেয়ার পড়ছে আজকে খেলতে হবে আজকে মিলিটারি পাইছে লেভেল 3 এর বেস্ট পাইছে মিলিটারি বেস্ট দীপ্ত ভালো গান গুন পাইছা দীপ্ত লুটটা আসলে না কি একদিক থেকে লবি একদিক থেকে ভাই স্মোকটা নেই স্মোকটা নেই ঘরে কিছু নেই ঘর বাদ দেয় যে বাইরে দিয়ে লুট তুমি বাইরে লুটা নেই তো স্মোকটা নেই এই ক্যামেরা নেই এই ক্যামেরা থেকে তুই ভালো কি কিউবিজেড ভালো হ্যাঁ এটা তো ভালোই তা না কথা দুই পদে গুলি রাখল লাগে না কথা মারসা কে আছে নাকি জায়গা কি তো বলে জায়গা কান্নাইন ডেট নিয়ে যা হ্যাঁ নিতেছি পাগল নাকি কান্নাইন ডেট নেই না তাহলে আমার এই লাগবো 6x লাগবো কমসে কম কান্নাইন আর 4x এও কাম হবে তো কান্নাইন ডেট নেই এইটার কি রে রবি মারস না কেন যতই মারো M416 আসলে M416 দেন আর দেখ বেটা না আরে দাঁড়া কথা কইছ না M416 নিন না আমার কান্নাইন ডেট কিনে মারা খাইছিলাম দূর থেকে মারা লাগে ওটা দূর থেকে তো মারা লাগে গাড়ানোটা কাছ থেকে মারা লাগে নাকি আমার 1 কিলো আছে না আর কয়টা গুলি নেই এই যে 5 ডট এম দীপ্ত ভাই 180 আছে তো হলো না আমার হলো আমার আছে দূর রবি আমি কইতেছি এমন আর কয়টা নিয়ে যা আর লাগবো না বেটা দেখ কত হইছে এ জানি 180 দেয় আর কয়টা নিলে ভালো হবে না কারণ 100টা তো কান্নাইতে কান্নে স্নাইপার এত গুলি লাগে না সর্বোচ্চ 20টা 30টা গুলি লেগে যায় কারণ এত স্নাইপিং করতে হয় না তো করলে দীপ্ত দেখছ না কেন দীপ্ত লো দীপ্ত স্মোক পাইছাস না স্মোক লাগবে ও তুমি মধ্যে টা আমি দেখতেছি তো স্মোক লাগবে না সব লাগবে না এটা স্মোকই পাস দীপ্ত 4x দীপ্তের 4x টা দে আইসো 4x লাগবে নাকি এই সাপ্লাই দে মানে সাপ্লাই দে আমি সাথে দেখ করে এসএমজি আই গট সাপ্লাইজ কো আমাকে কিচ্ছু লাগবে না সব আছে আমার কাছে হ্যাঁ তাহলে তো এসি 4x লাগবে না না কিচ্ছু লাগবে না 6x আছে আমার কাছে বাবা তাহলে 6x আমার টা রবি দে তাহলে রবির কাছে M416 কান নাই দে এটা কি রে আজকে ডাবল দল লাগতেছে আমার লাগাম এই জায়গা তো সবটা এই জায়গা ওই লেভেল ভাই এর দুই ডে বেগিস লেভেল 3 ব্যাকপ্যাক হেলমেট কোদিত তো কারো দিন হ্যালো বাইরেও এনতে তোর মনে 3x মনে কার 98 এ গেছে চেঞ্জ করে নি এই কিরা গুলো করো ওই নুপ প্লেয়ার কিচ্ছু লাগা আর আছে কিন্তু মরছে না হলাই ভূত এস রবি আমি কইতেছি 5 ডট এম আর কটা কি রে ই কর না কে এমন ঠিক আছে